নমস্কার বন্ধুরা, হোমিও হেলথ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। পাশে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন প্রেস করুন। আজকের ভিডিওতে আমরা কফ ও কাশির সমস্যা নিয়ে এবং তার হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আলোচনা করব। কাশির জন্য হোমিওপ্যাথিতে প্রচুর মেডিসিন রয়েছে। কাশির ক্ষেত্রে প্রযোজ্য বেশিরভাগ মেডিসিনই প্রাকৃতিক উপাদানে তৈরি, তাই এগুলি বাচ্চা থেকে বয়স্ক সমস্ত বয়সের ব্যক্তিদের জন্য ব্যবহার করা নিরাপদ। এই ঔষধগুলি প্রথমে কাশির কারণ নির্ধারণ করে, তারপর সেটিকে নির্মূল করে। ঔষধের সাহায্যে হোমিওপ্যাথিতে তীব্র কাশি ও দীর্ঘদিনের কাশির সমস্যার ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। তাই হালকা কাশি কিংবা তীব্র কাশি, অনেকের শুকনো কাশি, ঝাঁকুনি দিয়ে কাশি, পাজমোডিক কাশি বা পাইরক্সিসকিমাল কাশি, নিশাচর অর্থাৎ রাতের কাশির জন্য আলাদা আলাদা চিকিৎসা ও তার মেডিসিন রয়েছে। এছাড়াও হাঁপানি, ব্রঙ্কাইটিস, একজিমা ও নিউমোনিয়ার মতো বিভিন্ন রোগের ক্ষেত্রে যেসব কাশি হয় তাদের লক্ষণ অনুযায়ীও মেডিসিন ও চিকিৎসা রয়েছে। এবার আমরা চলে যাব যে কাশির কারণ বা কফের কারণ। কাশি হওয়ার প্রচুর কারণ রয়েছে, তার মধ্যে প্রথম যে কারণের কথা বলবো সেটি হলো ভাইরাস সংক্রমণ বা ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে। এছাড়াও আবহাওয়া পরিবর্তনের কারণে কাশি, নিউমোনিয়ার কারণে কাশি, ব্রঙ্কাইটিসের কারণে ও টিবির কারণে কাশির সমস্যা দেখা দেয়। এছাড়াও হাঁপানির কারণে, একজিমার কারণে ও বয়স বাড়ার সাথে সাথে অনেকের কাশির সমস্যা দেখা দেয়। আরো রয়েছে যে স্মোকিং বা ধূমপানের কারণে অনেকের কাশির সমস্যা দেখা দেয়। এবার আমরা যা দেখব যে কাশির সাধারণ বা কফের সাধারণ কি কি লক্ষণ রয়েছে। সাধারণ যে লক্ষণগুলি রয়েছে তার মধ্যে হলো অনবরত কাশি হতে থাকা, সাথে শ্বাসকষ্ট, আর তার সাথে রয়েছে বুক ব্যথা, অনেকের হাঁপানি সমস্যাও হয়, বুকে ঘর ঘরে আওয়াজ হয়, অনেক সময় শ্বাসের সাথে বুকে হুইসেলিং আওয়াজ বা শীষের মতো শব্দ হয়। এছাড়াও যেগুলো থাকে সেগুলো হলো দুর্বলতা, ক্লান্তি, মাথা ধরা, কাশির সাথে শ্লেষ্মা বা মিউকাস বা কফ বের হওয়া, এছাড়া রয়েছে ঘুমে ব্যাঘাত হওয়া। এবার আমরা লক্ষণ অনুযায়ী কাশি বা কফের ওপর কি কি হোমিওপ্যাথি মেডিসিন আছে সেই বিষয়ে জানবো। সাধারণত শুকনো ও জ্বলুনিযুক্ত কাশির যে যাদের সমস্যা রয়েছে, অনেকক্ষণ ধরে কাশি হতে থাকে, গলাতে এক ধরনের সুরসুরির কারণে এই কাশি শুরু হয়, গলা চেঁচে যাওয়া বা ফেটে যাওয়ার মতো লাগে যাদের, দম আটকে থাকে বা কুঁচকে যাওয়ার মতো সমস্যা যাদের থাকে, কাশির কারণে বমি পর্যন্ত হয়, কথা বলতে বা হাসতে গেলে কাশির পরিমাণ আরো বেড়ে যায় ও খারাপ অবস্থা যাদের হয়, অনেক সময় হামের পর এক ধরনের কাশির সমস্যা দেখা যায়, শুয়ে থাকলে কাশি হলে তাদের জন্য কার্যকরী এই যে সমস্ত লক্ষণ রয়েছে, এই সমস্ত লক্ষণের জন্য কার্যকরী মেডিসিন হলো ডসেরা 200। এটি সপ্তাহে প্রতিদিন 4 ফোঁটা করে একবার করে নিতে থাকলে এই ধরনের সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যায়। যাদের ঘর ঘরে কাশির সমস্যা, ধীরে ধীরে কাশি হয়, ফুসফুস মিউকাস বা শ্লেষ্মা পূর্ণ হয় অর্থাৎ কফ ভর্তি থাকে, যাদের দিনরাত ধরে এই কাশি চলতে থাকে, রোগী কফ বাড়তে থাকে ও শ্বাস নিতে অসুবিধা তৈরি হয়, কাশির জন্য রোগী শুয়ে থাকতে পারে না, উঠে বসতে বাধ্য হয়, এছাড়াও জ্বলুনি থাকে, থাকে বুকে যন্ত্রণার সমস্যা, অনেক সময় এই কাশির ক্ষেত্রে কফ ওঠার সমস্যাও দেখা যায়, খাওয়ার পরে এই কাশির পরিমাণ আরো বাড়তে দেখা যায়, তাদের জন্য কার্যকরী মেডিসিন হলো অ্যান্টিমোনিয়াম 200। এটি প্রতিদিন 4 ফোঁটা করে একবার নিতে থাকলে এই ধরনের সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যায়। যাদের শুধুমাত্র রাতে কাশির সমস্যা দেখা দেয়, শুয়ে থাকলে প্রচুর কাশির সমস্যা হয়, কাশির জন্য অস্থির এত মনে হয় যে অনেক সময় কাশির কারণে ঝুঁকে বসে থাকতে হয়, গলায় এক ধরনের সুরসুরি লাগে, গলা শুকিয়ে যায়, অনেকের এই কাশির কারণে মাথা ব্যথার সমস্যা হয়, তাদের জন্য কার্যকরী মেডিসিন হলো কোনিয়াম ম্যাক 200। এটি প্রতিদিন 2 ফোঁটা করে সারাদিনে 2 বার খেতে থাকলে
এই সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যায়। 200 পাওয়ার না পাওয়া গেলে 30 পাওয়ারের মেডিসিন সারাদিনে 2 বার 2 ফোঁটা করে খেলেও এই ধরনের সমস্যা খুব ভালো কাজ হয়। শুকনো ও শক্ত কাশির সমস্যা বা কফের সমস্যা যাদের, অর্থাৎ গলায় ঘড়ঘড় শব্দের সাথে কাশিতে যদি শুকনো কফ উঠে আসতে থাকে, বুকে এক ধরনের সংকোচন বা মোচড় দেওয়ার মতো সমস্যা যদি থাকে, আর শ্বাস যদি ঘন ঘন হতে থাকে, কফের কারণে যদি শ্বাসকষ্টের সমস্যা দেখা দেয়, অনেকের ক্ষেত্রে বমি বমি ভাব বা বমি পর্যন্ত হতে পারে, এই ধরনের সমস্যা যখন দেখা দেয় তখন তাদের জন্য কার্যকরী মেডিসিন হলো ইপিকা 30। এটি প্রতিদিন 2 ফোঁটা করে সারাদিনে 2 বার খেতে থাকলে এই ধরনের সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যায়। শুকনো কাশির কারণে যদি শ্বাসনালীতে বায়ু চলাচলের অসুবিধা থাকে আর যদি গলা শুকনো হয়ে থাকে, কাশিটি শুকনো ঘড়াং ঘড়াং শব্দ করে হয়, অর্থাৎ অনেকের আবার ঘেউ ঘেউ অর্থাৎ কুকুরের ডাকের মতো শব্দ থাকে, ঠান্ডায় কাশি যদি বেড়ে যায় ও গরম কিছু খেলে যদি স্বস্তি হয়, এছাড়াও যদি শ্বাসকষ্টের সমস্যা থাকে, তাহলে তাদের জন্য কার্যকরী মেডিসিন হলো স্পঞ্জিয়া টোস্টা 200। এটি প্রতিদিন 2 ফোঁটা করে সারাদিনে 2 বার খেতে থাকলে এই ধরনের সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যায়। পিএনডি কাশির সমস্যা অর্থাৎ পোস্ট ন্যাজাল ড্রিপিং অর্থাৎ অনুনাসিক স্রাব যাদের থাকে, তাদের জন্য একটি মেডিসিন রয়েছে। এই কাশিটি খুব দ্রুত ও অনবরত হতে থাকে, কন্টিনিউয়াস প্রসেসে। কাশির সাথে থাকে দুর্বলতা, ক্লান্তি আর শ্বাসকষ্ট। বায়ু থেকে শ্বাস নিলে শরীরে এক ধরনের ঠান্ডা অনুভূতি হয়। তাদের জন্য কার্যকরী মেডিসিন হলো কোরালিয়াম রুব্রাম 200। এটি প্রতিদিন 2 ফোঁটা করে সারাদিনে 1 বার করে নিতে থাকলে এই ধরনের কাশি ধীরে ধীরে ঠিক হয়ে যায়। হিমোপটেসিস জাতীয় কাশি থাকে যাদের, অর্থাৎ কাশির সাথে থুতুতে যদি রক্ত দেখা দেয়, সাধারণত ফুসফুসে কোনো ধরনের রোগ থাকলে এই ধরনের সমস্যা দেখা দেয়। এছাড়াও যদি শ্বাসকষ্ট, বুকে মোচড় বা সংকোচনের সমস্যা থাকে, আর হিমোপটেসিস ক্ষত যদি বাড়তে থাকে, অর্থাৎ চিৎকার চেঁচামেচির কারণে যদি কাশি বাড়তে থাকে, তাহলে তাদের জন্য কার্যকরী মেডিসিন হবে মিলেফোলিয়াম মাদার। এটি 10 ফোঁটা করে সারাদিনে 2 বার হাফ কাপ জলে মিশিয়ে খেতে থাকলে এই সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যায়। এবার যে লক্ষণের কথা বলবো, কাশির সাথে যদি সাদা রঙের কফের সমস্যা থাকে, কফের স্বাদ যদি নোনতা বা নুনের মতো হয়, কাশতে কাশতে যদি চোখে জল চলে আসে, মাথা ব্যথা ও গলা ফেটে যাওয়ার মতো সমস্যা যদি দেখা যায়, অনেকের আবার বুকে কালসিটে ক্ষতও দেখা দেয় বা কাশতে গিয়ে যদি প্রস্রাব বেরিয়ে যায়, তাহলে তাদের জন্য কার্যকরী মেডিসিন হলো নেপট্রামুর 12x। এটি প্রাপ্তবয়স্কদের জন্য 4টি করে ট্যাবলেট সারাদিনে 2 বার, আর বাচ্চাদের জন্য 1টা থেকে 2টো ট্যাবলেট সারাদিনে 2 বার। যদি হলুদ বর্ণের রংযুক্ত কফের সমস্যা থাকে, বুকে কফ জমে থাকে, যদি শক্ত বা কঠিন কফ যদি বেরোতে থাকে, বুকে হুইসেলের মতো শব্দ বা শীষ দেওয়ার মতো যদি শব্দের সমস্যা হয়, তাহলে তাদের জন্য কার্যকরী মেডিসিন হলো কালিসার্ভ 6x। এটি সারাদিনে 2 বার 4টি করে ট্যাবলেট খেলে এবং খাওয়ার পর ঈষদুষ্ণ গরম জল খেলে এই ধরনের সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যায়। যদি সবুজ বর্ণের কফের সমস্যা থাকে, গরম আবহাওয়াতে যদি কাশি বাড়তে থাকে এবং খোলা আবহাওয়াতে বা খোলা হাওয়াতে গেলে যদি ভালো লাগে, যদি হামের পরে কোনো কাশি বা কফের সমস্যা দেখা দেয়, তাহলে তাদের জন্য কার্যকরী মেডিসিন হলো পালসাটিলা 200। এটি প্রতিদিন 2 ফোঁটা করে সারাদিনে 2 বার খেতে থাকলে এই ধরনের সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যায়। যদি কাশির সাথে কাঁচা রক্তযুক্ত থুতু দেখা দেয়, কফ যদি নোনতা হয়, অনেক সময় এটি মিষ্টি মিষ্টিও হতে পারে, যদি কফে দুর্গন্ধ থাকে, কাশির সাথে বুকে টান টান ভাব, বুকের ওপর নিপীড়ন এবং সুচ ফোটানোর মতো যদি ব্যথা অনুভব হয়, এছাড়া যদি বুকে তাপ ও কোনো রকম জ্বলুনি থাকে, তাহলে তাদের জন্য কার্যকরী মেডিসিন হলো ফসফরাস 200। এটি 4 ফোঁটা করে সারাদিনে 1 বার খেতে থাকলে তাদের এই সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যায়। প্রাপ্তবয়স্ক
বা বয়স্কদের ব্রঙ্কাইটিসের সমস্যা যদি থাকে, ঘর ঘরে মোটা কফ, হলদেটে কফ, ঠান্ডা হাওয়া লাগলে কাশি বাড়তে থাকার সমস্যা, আর গরম কিছু খেলে যদি উপশম হয়, তাহলে তাদের জন্য কার্যকরী মেডিসিন হলো হিপার সালফার 200। এটি 4 ফোঁটা করে সারাদিনে একবার খেতে থাকলে এই সমস্যা খুব ভালো কাজ করে। হাঁপানি কাশি যাদের বা হাঁপানি কাশির সমস্যা যাদের, শ্বাসের সমস্যা যদি তার সাথে থাকে, বুকে যদি বাঁশি বাজার মতো আওয়াজ হয়, এছাড়া যদি বুকে টান টান ভাব, হলুদ বা সবুজ রঙের যদি শ্লেষ্মা বা মিউকাস থাকে, অর্থাৎ কফের সমস্যা থাকে, আর ঘুমানোর সময় যদি শ্বাসকষ্টের সমস্যা হয়, এছাড়া কাশির কারণে যদি এক ধরনের উদ্বেগ বা অস্থিরতার সমস্যা হয়, তাহলে তাদের জন্য কার্যকরী মেডিসিন হলো আর্সেনিক অ্যালবা 30। এটি 2 ফোঁটা করে সারাদিনে 2 বার খেতে থাকলে এই সমস্যায় খুব ভালো কাজ হয়। নিউমোনিয়া রোগীদের কাশির যদি সমস্যা থাকে, শুকনো ও শক্ত কাশি যদি থাকে, আর কাশি যদি ইটের রং বা রক্তযুক্ত যদি থুতু দেখা যায় কাশির সাথে, আর কাশির সাথে বুকে ব্যথা, এতটাই বুকে ব্যথা হয় যে বুক ধরে রাখতে হয়, সেরকম যদি সমস্যা দেখা দেয়, এছাড়া যদি শ্বাস নিলে খুব ব্যথা লাগে, এক পাশে বা পাশ ফিরে শুলে আরাম লাগে, তাহলে তাদের জন্য কার্যকরী মেডিসিন হলো বায়োনিয়া অ্যালবা 30। এটি 2 ফোঁটা করে সারাদিনে 2 বার নিতে থাকলে এই সমস্যায় খুব ভালো কাজ করে। বাচ্চাদের যদি কাশির সমস্যা হয়, রাতের বেলায় যদি কাশির পরিমাণ বাড়তে থাকে, কাশির কারণে যদি বাচ্চা শুতে না পারে, উঠে বসে থাকতে হয়, যদি দম বন্ধ করা কাশির সমস্যা হয়, কাশির সাথে যদি বুক থেকে এক হুইসেলিং শব্দ হয়, আর সাথে যদি কফের সমস্যাও থাকে, তাহলে তাদের জন্য কার্যকরী মেডিসিন হলো শম্ভুকাস নিগ্রা 200। এটি সুগার গুলি বা সুগার ডাস্টের উপর 2 থেকে 3 ফোঁটা দিয়ে 4টি করে গুলি সারাদিনে 3 বার দেওয়া যায়। 200 পাওয়ার ছাড়াও এটি 30 পাওয়ারে দেওয়া যায়। সারাদিনে একবার 2 ফোঁটা হাফ কাপ জলে মিশিয়ে দিলে খুব ভালো কাজ হয়। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন কিন্তু, আর কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো সমস্যা বা কোনো প্রশ্ন থাকলেও কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দিতে। আর অবশ্যই বন্ধু বান্ধবদের শেয়ার করবেন, তাদের পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে ভুলবেন না যেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।